হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবিয়া নটু ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফেস হোয়াইটেনিং এর জন্য কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে একদম অরিজিনালটা এবং আপনারা খুবই চিপ রেটে পাবেন। ওকে, কোরিয়ান প্রোডাক্ট। ওকে, ফার্স্টে হচ্ছে স্নেইল। এই যে এটা কি সিরাম? স্নেইল টুসিকা, এই যে স্নেইল টুরিসিকা বলে এটাকে। তো এটা হচ্ছে সিরাম। এটা হচ্ছে কি ক্রিম দেওয়ার আগে দিবে? এটা হচ্ছে ক্রিম দেওয়ার আগে। এটা হচ্ছে আপনি যদি ক্রিম না ইউজ করে সে শুধু সিরাম দিয়ে তার ফুল ফেজে রিপেয়ার করবে, যেটাকে ফুল ফেজ রিপেয়ারের জন্য। আচ্ছা, এটা হচ্ছে মিরাকেল রিপেয়ার সিরাম, মানে আপনার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে। ওকে, এটা কত পড়বে? সামবাই মি ব্র্যান্ডের কোরিয়ান। এটা আচ্ছা পড়বে 1250 টাকা। 1250 টাকা। ওকে, সেম সামবাই মি। এটাও হচ্ছে আপনার পোর্স এর জন্য। এটা হচ্ছে পোর্স এর জন্য, যাদের হচ্ছে ব্রন হয়ে পোর্স হয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে, ওপেন পোর্স, তাদের জন্য এটা। এটা কত পড়বে? এটা 1250 টাকা। এটার প্রাইসে পড়বে 1250 টাকা। এগুলো কিন্তু অনলাইন আর হাই রেঞ্জে সেল হয়, তো এখান থেকে নিতে পারেন। এটা সামবাই মি। এটা হচ্ছে ইউজা স্কিন যাদের ড্যামেজ, এটাও ড্যামেজ রিপেয়ার করবে। ওকে, ব্লেমিশ কেয়ার সিরাম। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজ করবে 100%। আপনারা স্ক্রিনশট দিয়ে সামবাই মি। আচ্ছা, ওকে, অরিজিনাল কোরিয়ান। এটা কত পড়বে? 1250 টাকা। তারপরে ওইগুলারই আবার হচ্ছে ক্রিম রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে পোর্স এর জন্য। এই যে আবা ক্রিম 30 দিনের মধ্যে আপনার পোর্স এবং হোয়াইটেনিং এর কাজ করবে। এটা কত পড়বে? এটা পড়বে 1400 টাকা। আপনি চাইলে কিন্তু এই কম্বো প্যাকটা নিতে পারেন, সিরাম আর হচ্ছে এটা হচ্ছে স্লিপিং মাস্ক ইউজা। ওকে, যাদের হচ্ছে ব্লেমিশের প্রবলেম আছে তাদের রিপেয়ার করবে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে। ওকে, এটা কত পড়বে? 1300 টাকা পড়বে। ওকে, যারা ডে নাইট ক্রিম চান কোরিয়ান ভালো ব্র্যান্ডের, তাদের জন্য পলিসি। তারা হচ্ছে যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য একটা ভালো ক্রিম চাচ্ছেন, তারা কাজ করবে পাশাপাশি কোনো সাইড এফেক্ট ছাড়া। আচ্ছা, তারা হচ্ছে এই হোয়াইটেনিং কলিসিয়া ক্রিমটা নিতে পারেন। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে 800 টাকা। প্রাইস হচ্ছে 800 টাকা। এর সাথে সেম ব্র্যান্ডের সিরাম হোয়াইটেনিং কম্বো। এটা হচ্ছে হোয়াইটেনিং কম্বো, এই সিরামটা নিতে পারেন সেম ব্র্যান্ডেরই। ওকে, কত পড়বে? 400 টাকা। এটার প্রাইস হচ্ছে 400। এটা 400 আর এটা 800 টাকা। এটা 800 টাকা, এটা 400, মোট 1200 টাকা। ওকে, ব্র্যান্ডের জিনিস কোরিয়ান এগুলো। কোরিয়ান। ওকে, যারা ডে ক্রিম চান একটু প্লাস একটু বিবি লুক ফাউন্ডেশন চান, মেকআপ করার সময় নেই তাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে ডে ক্রিম প্লাস হচ্ছে বিবি ক্রিম। যারা হচ্ছে মানে মেকআপ পছন্দ করেন না বা টাইম নেই, তো তারা হচ্ছে এটা দিলে একটা মেকআপের সান প্রোডাকশন দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এসপিএফ দেওয়া আছে। আচ্ছা, আপনাদের একটা মেকআপ ফিনিশ দিবে। এটা কত পড়বে? এটা এর প্রাইস পড়ছে 550 টাকা। 550। আমি প্যাকেটটা দেখিয়ে দিই, ওইভাবে স্ক্রিনশট দিতে পারেন। এই যে দেখুন, নোবেল লেডি ক্রিম। নোবেল লেডি ক্রিম। ওকে, প্রাইস 550 টাকা। তারপরে এই যে যাদের স্কিনের ব্রোন, ঠিক আছে, সেনসিটিভ স্কিন এন্ড গ্যারান্টি যুক্ত সিরাম চান, মানে কাজ করবে। আচ্ছা, এটা হচ্ছে সেনসিটিভ স্কিনের জন্য। এটা হচ্ছে 100% কাজ করবে, ভিটামিন সি প্লাস গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে থাইল্যান্ডের। এটা কত পড়বে? এর প্রাইস পড়বে 1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, 100% গ্যারান্টি রয়েছে। যাদের হ্যান্ড কালো, হাত কালো, ওকে, হাত খসখসে রুক্ষ, তার জন্য টনিমলি ব্র্যান্ডের আমি টমেটো সেটা দেখলাম। টমেটোর একটা দেখিয়েছিলাম আমরা গত ভিডিওতে, সেই ব্র্যান্ডেরই এটা। এটা হচ্ছে হাতের কাজ করবে। এটা হচ্ছে হাতটা হোয়াইটেনিং করবে প্লাস হাতটা সফট করবে। এটা কত পড়বে? এর প্রাইস পড়বে 650 টাকা। 650 টাকা। কোরিয়ান ব্র্যান্ডের। ওকে, হচ্ছে আপনার বডি এন্ড ফেজের হোয়াইটেনিং ক্যাপসুল 100% কাজ। আচ্ছা, এটা হচ্ছে গ্লুটা আর 1 লাখ। আচ্ছা, তো এটা হচ্ছে বডি প্লাস ফেসে হোয়াইটেনিং এর কাজ করবে। 100% কাজ করবে। আচ্ছা, কত পড়বে এটা? এর প্রাইস পড়বে 650 টাকা। মানে একদম ভিতর থেকে কাজ হবে আপনার, 100% মানে পার্মানেন্ট কাজ করবে। তো এটা হচ্ছে 650 টাকা। তো আপনারা হোলসেল নিলে আরো কমে পাবেন, বাট আপনারা আরো নিজেরা নিয়ে আরো যেভাবে খুশি সেল করতে পারেন। অনলাইনে যারা বিজনেস করেন তারা চলে আসবেন। এটা হচ্ছে হোয়াইটেনিং সিরাম, 3 days হোয়াইটেনিং সলভ স্কিন প্রবলেমস। ওকে, ডে নাইট সিরাম দুইটা ভিতরে দেওয়া আছে, একটা ডে একটা নাইট। এটা ফ্রিজ ডাইড পাউডার সুট। ওকে, তো এটা কত পড়বে? এর প্রাইস পড়বে 600 টাকা। 600 টাকা। ওকে, যদি লিপটা মানে একদম কালচে হয়ে গেছে, লিপটা রুক্ষ। আচ্ছা, লিপের জন্য যাদের হচ্ছে লিপটা একটু পিঙ্কিশ করতে চাচ্ছেন ব্ল্যাক থেকে পার্মানেন্টলি, তারা এটা নিতে পারেন। এই যে
এটা কি স্ক্রাব নাকি লিপ বাম ন্যাচারালি লিপ বাম? ওয়াও, কোটাটা অনেক সুন্দর। এই যে সুন্দর স্মেল আছে এটা, ঠিক আছে। এটা আপনি হাতে নাই চামচ দিয়ে ইউজ করতে পারবেন, চামিচ দিয়ে ইউজ করতে পারবেন। কত পড়বে এটা? এটা প্রাইস পড়বে 400 টাকা। 400 টাকা। 100% পিঙ্ক করবে লিপটাকে, 100% পিঙ্ক করবে লিপটাকে, দেখুন এই যে আপনার 100% পিঙ্ক করবে। ওকে, তো যাদের পছন্দ হবে এর মধ্যে থেকে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, এগুলো কিন্তু হোলসেলে প্রোডাক্ট দেওয়া হয়, একদম হোলসেলে রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে আবরার কসমেটিক্স, এটা হচ্ছে দোকান নম্বর G56 স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে রয়েছে। পেজের নাম হচ্ছে AK বিউটি কালেকশন। ওকে, ফোন নাম্বার হচ্ছে 01647624668। এই নাম্বারে কল দিলে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, প্রোডাক্ট নিতে যাচ্ছেন হোলসেলে, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। নিতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং মাই চ্যানেল, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।